আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু আসমারিফ রেসিপি। আজকে তৈরি করে দেখাবো ট্রুটি ফ্রুটি। এই ট্রুটি ফ্রুটি একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যায়। আর এটা আপনারা বিভিন্ন ডেজার্ট, কেক তৈরিতে ব্যবহার করতে পারেন, ডেকোরেশনে ব্যবহার করতে পারেন, অথবা ক্যান্ডি হিসেবে বাচ্চাদের এমনিও খেতে দিতে পারেন। তো আশা করি পুরো ভিডিওটি দেখলে ভালো লাগবে। তো ট্রুটি ফ্রুটি আমি বানিয়ে নিব পেঁপে দিয়ে। এখানে আমি পেঁপে নিয়েছি প্রায় 3 কাপ পরিমাণ। এগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ভালোভাবে ধুয়ে এখন ফুটন্ত গরম পানিতে ঢেলে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য এগুলোকে সেদ্ধ করে নিব। 5 মিনিট পরে আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি অন্য একটা পাত্রে। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1 কাপ চিনিতে 1 কাপ পানি দিব। দিয়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনি ভালোভাবে গলে যাওয়ার পরে এতে সেদ্ধ করে পানি ঝরিয়ে নেওয়া সেই পেঁপে দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে সব কিছু মিলিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 20 মিনিটের জন্য জাল করে নিব। এর মধ্যে পেঁপে থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে, দেখুন শিরাটা অনেকটা পাতলা হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে পেঁপেটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। যাই হোক, এখন আমি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। চুলাটা কিন্তু আমি বন্ধ করে নিয়েছি। গরম অবস্থায় আমি এটা দিয়ে মিলিয়ে নিলাম। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে আমি 4টা পাত্রে আলাদা করে এই পেঁপে ও শিরা সমানভাবে ভাগ করে নিয়েছি। এখন এই 4টা বাটিতে 4টা আলাদা আলাদা চামচ দিয়ে আমি 4 রকমের ফুড কালার মিশিয়ে নিব। কয়েক ফোঁটা করে দিব আর খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। আমি এখানে সবুজ, নীল, হলুদ আর লাল এই 4 কালারের ট্রুটি ফ্রুটি তৈরি করে নিব। তো এই শিরার মধ্যে এগুলোকে ওভারনাইট আমি ভিজিয়ে রাখবো। আমি এগুলো কেক বানাতে ডেকোরেশনে ব্যবহার করব, তাই ফুড কালার ইউজ করেছি। তবে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের জন্য এটা কালার ছাড়াও তৈরি করতে পারেন। তো আমি এখন শিরা থেকে এগুলো ছেঁকে একটা বড় ছড়ানো ট্রেতে নিয়েছি। এগুলোকে রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। রোদ না থাকলে ফ্যানের বাতাসেও এই কাজটা করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এপিট ওপিট সব সাইডই যাতে খুব ভালোভাবে শুকিয়ে যায়। তো আমি এগুলোকে এভাবে ঢেকে শুকিয়ে নিয়েছি যাতে কোনো মাছি বা পোকা না পড়ে। তো আমার এটা প্রায় 2 দিনের মতো লেগেছে একদম ভালোভাবে শুকিয়ে নিতে। শুকানোর পরে আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা কীরকম হয়েছে। তো এগুলোকে এয়ারটাইট বক্সে ভরে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন। এই টুটি ফুটি দিয়ে আমি পরবর্তী ভিডিওতে একটা কেক তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। আশা করি সেটা আপনাদের খুব পছন্দ হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন ভিডিও নিয়ে আবার দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।